আপনাদের এখানে কোন কোন ব্র্যান্ডের ফ্যানগুলো পাওয়া যায়? এখানে হচ্ছে আপনার লুমিনাস, আচ্ছা, হ্যাভেলস, আচ্ছা, ক্রমটন, মালয়েশিয়ান ইয়ামাদা, তারপর হচ্ছে ওরিয়েন্ট, তারপর হচ্ছে আপনার উষা, হৈতান, মানে বলতে গেলে এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান যত ফেমাস ব্র্যান্ডগুলো আছে সবগুলো এই শপে পাওয়া যায়, এবং কি হোলসেল থেকে রিটেল সব এখানে পাওয়া যায়। এই হচ্ছে আপনার 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। এটা 4 পাতা। ও এটা 4 পাতা। 4 পাতা। এই 4 পাতার প্রাইসটা কত? এগুলো হচ্ছে আপনার 6300 টাকা। তো যারা কিনা বাচ্চাদের পড়ার টেবিলের জন্য আর কি নেয়, হ্যাঁ, তাদের ডেকোরেশনের জন্য ভাই এটার প্রাইস কত যাচ্ছে? সুন্দর সুন্দর একটি না। এবার এটার বিষয়ে আমি একটু বলে দিই। আমরা এই দিকে ওইদিকে নজর না দিয়ে আমি এই 2022 সালে কিছু ভাইরাল ফ্যান দেখানোর চেষ্টা করবো, যেটা কিনা আপনার ডেকোরেশনকে আরো সুন্দর করে তুলবে আর কি। যদি আমি এই ফ্যানগুলো দেখাই, দেখতে খুব চমৎকার ফ্যানগুলো। এই ফার্স্ট অফ অল যে হোয়াইট কালারটা দিয়ে শুরু করি আমরা, এটা ব্র্যান্ড হচ্ছে ওরিয়েন্ট। হোসেন ব্লগের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে ভিডিও কিন্তু ইন্ডিয়ান ব্র্যান্ডের নতুন নতুন কিছু কালেকশনের ফ্যানগুলো দেখানোর চেষ্টা করবো। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য নূর আলম ভাই। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো ভাইয়া ফার্স্ট অফ অল আপনার শপের লোকেশনটা আপনি একটু বলেন। আমাদের শপের নাম হচ্ছে আলফা গ্লোবাল সোর্সিং, আলফা গ্লোবাল ইশপ। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা লোকেশনটা হচ্ছে নবাবপুর ঢুকতে তাজ ইলেকট্রিক মার্কেট। তাজ ইলেকট্রিক মার্কেট, হ্যাঁ, শপ নং A2 A3 দুটাই। আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আপনাদের এখানে কোন কোন ব্র্যান্ডের ফ্যানগুলো পাওয়া যায়? এখানে হচ্ছে আপনার লুমিনাস, আচ্ছা, হ্যাভেলস, আচ্ছা, ক্রমটন, মালয়েশিয়ান ইয়ামাদা, তারপর হচ্ছে ওরিয়েন্ট, তারপর হচ্ছে আপনার উষা, হৈতান, মানে বলতে গেলে এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান যত ফেমাস ব্র্যান্ডগুলো আছে সবগুলো এই শপে পাওয়া যায়, এবং কি হোলসেল থেকে রিটেল সব এখানে পাওয়া যায়। এটা হচ্ছে আপনার ব্রিজ ইলেকট্রিকের হিন্দু এয়ার ব্র্যান্ডের একটা ফ্যান। আচ্ছা, ঠিক আছে। দূর থেকে দেখাই, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আচ্ছা, এর ভিতরে কয়টা কালার হয়? এটার মধ্যে কালার হচ্ছে আপনার 4টা কালার। 4টা কালার, হ্যাঁ। কি কি আমরা হাতে দেখেন তো অনেকগুলো। তো এটা হচ্ছে আপনার গোল্ড, আচ্ছা আচ্ছা, সিলভার হোয়াইট, ইলেকট্রিক ব্রাউন। আচ্ছা, ইলেকট্রিক ব্রাউনটা কিন্তু মানে মোটামুটি হ্যাভেলসের, লুমিনাসের যে সকল ব্রাউন ওইটার চেয়ে কিন্তু এটা অনেক গ্লোসি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওদেরটা হচ্ছে ম্যাট হয়, ম্যাট ময়লাটা ধরে, এটা কিন্তু কোনো ময়লা ধরবে না। আচ্ছা, এটার নাম হচ্ছে ইলেকট্রিক ব্রাউন। আচ্ছা, এরপরটা এটা হচ্ছে আপনার হোয়াইট ওয়ালনাট। কাঠের ডিজাইনটার কারণে এটার নাম বলেছে হোয়াইট ওয়ালনাট। আচ্ছা নূর ভাই, এগুলো কিন্তু রঙের গ্যারান্টি থাকবে তো? এটা হচ্ছে আমরা কি করি, এটা হচ্ছে ইন্ডিয়াতে 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি দেয়, আমরা এখানে অনলি 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি আর কি। যদিও এই সমস্ত ফ্যানগুলো আপনার মূলত থাকে কি বেয়ারিং আর একটা ক্যাপাসিটার। নর্মালি একটা ক্যাপাসিটার দাম আমাদের 70 থেকে 80 টাকা, বেয়ারিংয়ের দাম 150 টাকা। এটা তাও যদি কোনো মানে ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে গেছে মানে তাও 4-5 বছর পর গিয়ে হয়তো এটা চেঞ্জ করতে হয়। যেহেতু বাঙালি ফ্যানগুলো কিন্তু 4-5 বছর অবশ্যই চলে, সেক্ষেত্রে আপনার যেটা নিজস্ব একটা ব্র্যান্ড, সেক্ষেত্রে একটা ভালো একটা সার্ভিস দিবে। এটার প্রাইস কেমন যাচ্ছেন ভাইয়া? এটার আপনার প্রাইস হচ্ছে, আমি রিটেলটাই বলি কারণ আমরা তো হোলসেলও করি। হোলসেলটা বলা দরকার নাই, হোলসেলটা তো নিয়ে অনেকে বিক্রি করি। উত্তরাতে আছে, মোহাম্মদপুরে আছে, তারপর ঢাকার বাইরেও কিন্তু এগুলো হোলসেল নিয়ে বিক্রি করে অনেকে। ঠিক আছে, যারা হোলসেল নিতে চাইবে তারা আমার শপে ডিরেক্ট চলে আসবে, এবং কি এখানে আপনার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। এগুলো আমাদের রিটেল হচ্ছে আপনার 6300 টাকা করে। 6300 টাকা করে। কেউ যদি আমার সরাসরি আপনার শপে আসে, সেক্ষেত্রে অবশ্যই তাকে একটা ডিসকাউন্ট দেওয়া হবে। হোলসেলের বিষয়টা তো ভাইজান যে বিজনেস করবে, ঠিক আছে, সেটা একটা কোয়ান্টিটি বেস, মিনিমাম হচ্ছে 12 পিস। আচ্ছা, একটা ব্র্যান্ড অনুযায়ী। তবে আমি আমরা রিকোয়েস্ট করবো আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে একদম চিপ প্রাইস রাখার জন্য, যেটা না রাখলি না সেটা তো অবশ্যই যারা ইউটিউব দেখে আসবে তাদেরকে অবশ্যই একটা ভালো ডিসকাউন্ট দেওয়া হবে। আচ্ছা, প্রাইসটা আরেকবার বলে দেন তো ভাইয়া। এটা হচ্ছে 6300 টাকা। 6300 টাকা হচ্ছে। এরপরে আপনার হ্যাভেলস দেখতে পারেন। হ্যাভেলস, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 6200 টাকা। এর ভিতরে কয়টা কালার আছে? এটার ভিতরে আপাতত 2টা কালারই আছে। 2টা কালার, এই 2টা কালারই अवेलेबल। এই 2টা কালার अवेलेबल। প্রাইস কত ভাই এটা? 6200 টাকা। 6200 টাকা। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে লুমিনাসটা যদি আমি একটু দেখাই, এটার প্রাইস হচ্ছে আপনার 5300 টাকা। 5300 টাকা। হ্যাঁ, এটাতে 1 বছর গ্যারান্টি আছে। সবই হচ্ছে আপনার 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে। আচ্ছা, তারপরে এটা হচ্ছে ওরিয়েন্ট জ্যাজ মডেল। এটা ওরিয়েন্ট, জাস্ট খালি একটু মডেল নাম্বারটা মনে রাখবেন। এটা হচ্ছে জ্যাজ মডেল। এটা কিন্তু 4 পাতা। এটা হচ্ছে ওরিয়েন্টের কোয়াড্রো মডেল। ও আচ্ছা আচ্ছা, 4 পাতা। হ্যাঁ, প্রাইস কত যাচ্ছে এগুলা? এগুলার প্রাইস হচ্ছে আপনার
6300 টাকা। চারটা কালার এখানে, হ্যাঁ চারটা কালার, চার পাতা। এটা হচ্ছে 4 পাতা, এই যে শুধু এটা 4 পাতা। ও এটা 4 পাতা। 4 পাতা। এই 4 পাতার প্রাইসটা কত? এগুলো হচ্ছে আপনার 6300 টাকা, 56 ইঞ্চি। 56 ইঞ্চি। আর এটার প্রাইস? এটা হচ্ছে আপনার 5300 টাকা, 3 পাতা। 5300 টাকা। এবার আমি একটু ডেকোরেটিভে চলে যাই। আচ্ছা, ঠিক আছে, ডেকোরেটিভ হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার হ্যাভেলসের, ঠিক আছে। হ্যাঁ, ইয়েস, আমি যদি দেখাই ফ্যানটা, হ্যাভেলসের 4 পাতা ফ্লোরেন্স মডেল। এটা কত প্রাইস এটা? এটা হচ্ছে আপনার রিটেল প্রাইস হচ্ছে আপনার 12999 টাকা। আচ্ছা, বডিটা কিসের আর পাতাটা কিসের? স্টিলের। স্টিলের, হ্যাঁ। আচ্ছা, চমকার পর কোনো অপশনই নাই, যেহেতু স্টিলের। হ্যাঁ, তবে এরপরে কোনটা? তারপর হচ্ছে এটা হ্যাভেলসের সাইকেটাল মডেল, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে আপনার 7500 টাকা। 7500 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার লুমিনাসের, এটা 7200 টাকা। 7000। এটা হ্যাভেলসের, এটা হচ্ছে আপনার হ্যাভেলসের একটা মডেল। আচ্ছা আচ্ছা, এর প্রাইস কত যাচ্ছে? মডেল নাম হচ্ছে গ্লেজ, এটা প্রাইস হচ্ছে মাত্র 6200 টাকা। 6200 টাকা। এরপরে ভাই আমরা এবার হচ্ছে এটা ওরিয়েন্টেড সিলভার ব্লু, তারপর হচ্ছে আপনার এটা ক্রমটন, ঠিক আছে। একটা প্রাইসটা একটু বলে দেন যাতে আমরা। এটা হচ্ছে 5300। আচ্ছা, এরপরটা? এটা হচ্ছে আপনার 6300। 6300 4 ব্লেড। হ্যাঁ, আচ্ছা। তারপরে আরেকটা দিকে আসুন, এই যে মেহেল, ঠিক আছে। মেহেল, এইটার প্রাইসটা একটু বলে দেন। এটা হচ্ছে আপনার ব্রুকলিন লুমিনাস ব্র্যান্ডের। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে আপনার 7800 টাকা। 7800 টাকা। আচ্ছা, যারা কিনা বাচ্চাদের পড়ার টেবিলের জন্য আর কি নেয়, হ্যাঁ, তাদের ডেকোরেশনের জন্য ভাই এটার প্রাইস কত যাচ্ছে? এটার প্রাইস হচ্ছে আপনার 6300 টাকা। 6300 টাকা। আচ্ছা, এরপরে ভাইয়া? এরপর হচ্ছে এটা হচ্ছে 6300 টাকা। 6300 টাকা। এই যে একটা দেখতে সুন্দর একটি না। এবার এটার বিষয়ে আমি একটু বলে দিই। এটা হচ্ছে জাস্ট হচ্ছে আপনার মানে এই যে ফ্যানটা, এটা হচ্ছে শো আপটা অনেক বেশি, ঠিক আছে। অনেকের ডেকোরেশন দেখা গেছে যে অনেক সুন্দর করে রাজকীয়ভাবে ডেকোরেশন করা আছে, তারা এই ফ্যানটা ইউজ করতে পারে। আচ্ছা, এমনকি এটার বাতাস কিন্তু অত বেটার বাতাস না, এটা আমি ডিরেক্টলি বলে দিই। আচ্ছা, ঠিক আছে, এটার বাতাসটা হচ্ছে কি সহনীয় একটা বাতাস, জাস্ট এটা ডেকোরেশনটাই ম্যাক্স। আচ্ছা, প্রাইস কত দিয়ে তারপরে একটু বলে দেন। এটার প্রাইস হচ্ছে 10800 টাকা। 10800 টাকা। হ্যাঁ। এরপরে ভাইয়া? এরপর হচ্ছে এটা ইন্টেজার 8, 5500 টাকা। 5500। হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা আবার সুপার বাতাস। সুপার বাতাস, প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে আপনার 8900 টাকা। সবগুলোতে সাউন্ড ব্লেড, সব এগুলো সবই মোটামুটি সাউন্ড। আচ্ছা। এবার আসি আমরা এই দিকে, ওইদিকে নজর না দিয়ে আমি এই 2022 সালে কিছু ভাইরাল ফ্যান দেখানোর চেষ্টা করবো, যেটা কিনা আপনার ডেকোরেশনকে আরো সুন্দর করে তুলবে আর কি। যদি আমি এই ফ্যানগুলো দেখাই, দেখতে পাচ্ছেন খুব চমৎকার ফ্যানগুলো। এই ফার্স্ট অফ অল যে হোয়াইট কালারটা দিয়ে শুরু করি আমরা, এটা ব্র্যান্ড হচ্ছে ওরিয়েন্টের মডেলটা। এটা হচ্ছে আপনার অ্যারো হোয়াইট। হ্যাঁ। আচ্ছা, প্রাইস কত যাচ্ছে ভাই? এটা হচ্ছে আপনার 13500 টাকা। 13500 টাকা। বিয়াস, আপনারা কিন্তু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আমি প্রত্যেকটা ফ্যানের প্রাইস সম্পর্কে বলে দেবো। এরপরে ভাইয়া? এটা হচ্ছে আপনার ব্রিজ ইলেকট্রিকের হিন্দু এয়ার। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 13500 টাকা। 13500 টাকা। আচ্ছা, এরপরে? তারপর হচ্ছে হ্যাভেলসের ক্রুজ, এটা হচ্ছে আপনার 16500 টাকা। 16500 টাকা। হ্যাঁ। আচ্ছা ভাই, এরপরে? এরপরে এটা হচ্ছে আপনার 14500 টাকা। 14500 টাকা। মডেল নাম্বারটা কি ভাই? এটা হচ্ছে আপনার হিন্দু এয়ারের উডেন। আচ্ছা আচ্ছা, মডেল নাম্বারটা একটু বলে দিলে। লুমিনাস ব্র্যান্ডের, ঠিক আছে। এটা হচ্ছে আপনার হাডসন মডেল। আচ্ছা আচ্ছা। এটার প্রাইস হচ্ছে আপনার 8500 টাকা। আচ্ছা, সবচেয়ে উপরে যেটা, এটা হচ্ছে প্রোপেলার ইয়েলো কালার, এটার প্রাইস হচ্ছে 11500 টাকা। এর ভিতরে কালার হয়? এটার মধ্যে একটা হোয়াইট কালার হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে একটা কোনারা দেখতেছি, এটা একটু বলে দেন। এটা হচ্ছে আপনার ক্রমটন ব্র্যান্ডের সাইলেন্ট প্রো, এটার প্রাইস হচ্ছে আপনার 16200 টাকা। 16200 টাকা। তারপরটা 17500 টাকা। আচ্ছা, তারপরটা 17500 টাকা। বিএলডিসি মোটর কিন্তু এগুলো, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনি ইলেকট্রিক অনেক মানে বিল অনেক কম আসবে এটাতে। তো বিয়াস, এই ছিল মোটামুটি তাদের শোরুমের কালেকশনগুলো। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজে নামাজ পড়বেন, অপেক্ষা নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম। هل لك سر عند الله بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله قصص لا تكشف إلا بكتاب